আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা বেসিক একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো দায়ের সঠিক প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ কখন আমরা দি বলবো, কখন দা বলবো। এটা নিয়ে অনেকের ভেতর কনফিউশন রয়েছে। তো চলো বিষয়টি সমাধান করা যাক। তাহলে আমরা আরেকটি কথা বলে দেই, আজ থেকে আমরা স্পেশাল এপিসোড শুরু করতে যাচ্ছি। আবার জব পরীক্ষার্থীদের জন্য ব্যাখ্যা সহকারে প্র্যাকটিস লেসনও শুরু করেছি। আবার আমাদের আরও একটি লেসন চলছে, সেটা হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ইংলিশ গ্রামার, সেটা তো চলছে। তো আজকে থেকে আমরা স্পেশাল এপিসোড শুরু করতে যাচ্ছি। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, দা নাকি দি। যদিও একটি ক্ষুদ্র একটি বিষয়, চলো শুরু করা যাক। আচ্ছা, প্রোনাউন্সিয়েশন অফ দা, ঠিক আছে? তাহলে তোমরা কি জানো দা কে কখন দি বা দা উচ্চারণ করতে হয়? চলো বিষয়টি যাচাই করে নেওয়া যাক। আচ্ছা, উদাহরণস্বরূপ কিছু উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি ক্লিয়ার করব। দেখো তাহলে, এখানে বলা হয়েছে দি অ্যাপেল, তারপর বলা হয়েছে দ্য ক্যাট, তারপরে বলা হয়েছে দ্য বুক, তারপর এখানে দেখো দি ইঙ্ক। তাহলে এখানে ডিফারেন্সটা কোথায়, পার্থক্য কোথায়? তো নিচে ট্রিক্সটি দেখলেই বুঝতে পারবে। খুবই ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করছি আমরা আজকে। যদি তোমরা দেখো তাহলে, অর্থাৎ ভাওয়ালের আগে যদি দা থাকে তাহলে তোমরা সেটাকে দি সাউন্ড করবে, ঠিক আছে? ভাওয়াল তো তোমরা অবশ্যই চেনো, সেগুলো হচ্ছে এ ই আই ও ইউ, এই পাঁচটি হচ্ছে আমাদের ভাওয়াল। আর কনসোনেন্টের আগে যদি দা বসে সেটাকে অবশ্যই দা সাউন্ড করবে, সেটার প্রোনাউন্সিয়েশন কী হবে? অবশ্যই দা হবে। আর যদি ভাওয়ালের আগে যদি দা থাকে, অর্থাৎ ভাওয়ালের আগে যদি টিএচই এটা থাকে, এটাকে আমরা দি সাউন্ড করব, এটার প্রোনাউন্সিয়েশন কী হবে? দি। ওকে, বুঝতে পেরেছো? তাহলে খুবই ছোট্ট একটি বিষয়, অনেকেই আমরা সঠিকভাবে এটাকে সাউন্ড করি না, বা প্রোনাউন্সিয়েশন এটা আমরা অনেকেই করি না, অনেকেই জানি আবার অনেকে জানি না। খুবই ছোট্ট একটি বিষয়। তো আজ থেকে আশা করছি তোমাদের বিষয়টি সলভ হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। তাহলে আমরা দি অ্যাপেল বলবো নাকি দা অ্যাপেল বলবো, আজ থেকে আমাদের কনফিউশন যেটা ছিল সেটা ইনশাল্লাহ দূর হয়ে গেছে। তো এভাবে আমরা স্পেশাল এপিসোড শুরু যখন করলাম, ইনশাল্লাহ আমরা জব পরীক্ষার্থীদের জন্য আরও যেগুলা জব এক্সাম আসে, আমরা ওইভাবে প্রশ্নর টিউটোরিয়ালটা ওইভাবে প্রস্তুত করব। এটা জাস্ট তোমাদের সাথে আজকের যে টিউটোরিয়ালটি, জাস্ট প্রোনাউন্সিয়েশনটা তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম, এটাই জাস্ট প্রোনাউন্সিয়েশনটা একটু জানিয়ে দিলাম। এটা কোনো জব পরীক্ষা আসবে না, বাট তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করা, এইটাই, ঠিক আছে? তো ছোট্ট এই টেক্সটটি যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাইকে ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। তো আমরা বলছি, আমরা ঠিক আছে, আমরা আমাদের যে স্পেশাল এপিসোড শুরু হয়েছে, আমরা আমাদের এই চ্যানেলে বেসিক থেকে ইংলিশ গ্রামার শুরু হয়েছে। আবার আরেকটা লেসন শুরু হচ্ছে, সেটা হচ্ছে প্র্যাকটিস লেসন। ওইখানে জব পরীক্ষার্থীর জন্য ব্যাখ্যা সহকারে কোয়েশ্চেন সলভ করা হবে। তো সবাই ভালো থাকবে, সবাই আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খোদা হাফেজ।